অনেক সময় নতুন প্যারাগ্রাফের শুরুতে প্রথম ওয়ার্ডের আগে কিছুটা স্পেস বা জায়গা ফাঁকা থাকে। সেটা থাকলে কি প্রেস ট্যাব বাটন প্রেস করতে হয় না স্পেস ইউজ করতে হয়? তো স্যার এক্ষেত্রে আমি বলতে চাই এটা ডিপেন্ড করছে কোন মানে সফটওয়্যারের ওপর পরীক্ষাটা নিচ্ছে তার ওপর। যদি পিএসসি যদি কোনো অনলাইন মোডে পরীক্ষাটা নেয় তাহলে আমার মনে হয় সেখানে ট্যাবটা কাজ করতে পারে, কিন্তু নর্মাল ওয়ার্ডপ্যাডে যদি পরীক্ষা নেয়, মানে আমি যেই সময় পরীক্ষা দিয়েছিলাম সেরকমভাবেই যদি এবারও পরীক্ষাটা নেয় তাহলে সেখানে কিন্তু ট্যাব বাটনটা কাজ করে না। তখন ওই স্পেস দিয়ে দিয়েই মানে অ্যালাইনমেন্টটাকে ঠিক করতে হয় যে একটা একটা ওয়ার্ডের জন্য জায়গা ছেড়ে পড়ে ফার্স্ট থেকে লেখাটা শুরু করতে হয়। তো এক্ষেত্রে এবার ডিপেন্ড করছে যে কোন সফটওয়্যারের ওপর পরীক্ষা নিচ্ছে। যদি নর্মাল আমাদের মতো ওয়ার্ডপ্যাডেই পরীক্ষা নেয় তাহলে স্পেস বার ইউজ করেই করতে হবে।